হাই, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসছি আমি এই যে বিলে ধান দেখতে। আমাদের ধানটা কেমন হয়েছে সেটাই দেখতে আসছি। এই যে দেখো, শুধু চারিদিকে মাঠ আর সবুজ, ধানে ভরা ভর্তি, সুন্দর, খুব সুন্দর লাগছে, বিউটিফুল। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। এই যে বন্ধুরা, চলে আসছি আমাদের ধান ক্ষেত। এই যে এটা আমাদের ধান, কি সুন্দর লাগতেছে, সবুজ, একদম সবুজে ভরা মাঠ, সুন্দর মনোরম পরিবেশ, শান্তশিষ্ট। আমাদের দিকে শুধু ধান লাগায় বন্ধুরা। এই যে চলে আসছি আমাদের ডিপটিকল, এটা ডিপটিকল বলে সরকারি থেকে। এটা এখানে জল খুলে দেওয়ার জন্য আসছি, জল নিব তাই ধানের জমিতে। এই যে জল বার হয়ে গেল বন্ধুরা, তাতে তো হচ্ছে না বন্ধুরা। এই যে এটা এইভাবে খুলতে হয়, জিনিসটাই পড়ে যাচ্ছে বন্ধুরা। দিয়েছি ফুলফিল। খুলে দিয়েছি বন্ধুরা। এই যে যাচ্ছে জল ধানের জমিতে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন।